এদিকে কুড়িগ্রামে কমতে শুরু করেছে তিস্তার পানি। দর্শক, এই বিষয়ে আরও তথ্য জানাতে কুড়িগ্রাম থেকে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী গোলাম মাওলা সিরাজ। সিরাজ, হ্যাঁ শাকিল, তিস্তা সহ কুড়িগ্রামের সব নদ নদীর পানি কিন্তু কাল থেকে কমছে। যেমনটি বলছিলেন যে তিস্তার পানি কিন্তু বিপদসীমার 43 সেন্টিমিটার উপর থেকে নেমে গতকাল রাত 9টায় কিন্তু 20 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। তবে এখন পর্যন্ত কিন্তু তিস্তার কাউনিয়া পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অন্যান্য নদ নদীর যে পানি সেগুলো বিপদসীমার নিচেই ছিল এবং আরও কমে গেছে। তো এই অবস্থায় কিন্তু স্থানীয় পানি উন্নয়ন বোর্ড যেটা বলছে যে আগামী দুদিনের মধ্যে আবারও কিন্তু একটা ভারী বর্ষণের কথা বলছে তারা। যদি সেই আবারও ভারী বৃষ্টি হয় তাহলে কিন্তু আবারও পানি বাড়তে পারে, এমনটা কিন্তু শঙ্কা করা হচ্ছে। তবে সেই পানিতে বন্যা হবার মতো পরিবেশ সৃষ্টি হবে না, এমনটাও বলছে স্থানীয় পানি উন্নয়ন বোর্ড। আর যে পানি হয়ে গেল এই কয়েকদিনে আমরা যেটা দেখেছি যে এবার সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে সেটা হলো কৃষিতে। যে এই কয়েকদিনের বন্যায় কৃষি বিভাগ থেকে আমরা যেটা জেনেছি প্রায় শাকসবজি সবজি মিলে আমন, রোপা আমন একই সাথে বীজতলা মিলে প্রায় 500 হেক্টরের মতো জমি কিন্তু একেবারে নিমজ্জিত ছিল। সেই সব জমির কিছু জমি কিন্তু ভাসতে শুরু করেছে পানি নেমে যাওয়ার কারণে। কিন্তু তারপরে হয়তো তার ক্ষয়ক্ষতির পরিমাণটা বোঝা যাবে। কিন্তু এখন পর্যন্ত কিন্তু বোঝা যাচ্ছে যে নিচু এলাকার যে জমিগুলো রয়েছে তার কিছু ক্ষয়ক্ষতি হতে পারে আবাদ। আর একই সাথে হচ্ছে যে চরাঞ্চলের একেবারে নিচু কিছু বাড়ি কিন্তু এবার প্লাবিত হয়েছিল। একেবারে নিচু, যেটা আসলে বৃষ্টির পানিতেই কিন্তু সবসময় প্লাবিত হয়, এরকম কিছু বাড়িতে এখনো পানি রয়েছে। তো সেই বাড়িগুলো খুঁজে খুঁজে সেখানে সহায়তার কথা বলছে কিন্তু জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন। সবকিছু মিলে আপাতত বন্যার সংখ্যা নেই কুড়িগ্রামে বলা হচ্ছে। তবে দুদিনের মধ্যে ভারী বৃষ্টির একটা কথা বলা হচ্ছে পানি উন্নয়নের বোর্ড থেকে। শাকিল। সিরাজ, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, কুড়িগ্রাম থেকে সরাসরি যোগ দিয়েছিলেন আমাদের সহকর্মী গোলাম মাওলা সিরাজ।